আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, কাম আপনি করেন? কত বছর ধরে আছেন কুয়েত? 8 বছর। 8 বছর ধরে আছেন, বাড়িতে গেছেন না? 2 সফর। বকরি কতদিন ধরে ফালতেছেন? 8 বছর। স্যালারি কত দেয়? আনা দানা কেডা দেয়? পুরা কি কুইতি দেয় না আপনার? 20 কেজির উপরে খাওয়ান দাওয়ান। আসসালামু আলাইকুম গাইস, দেখেন ওই লোক সিলেটের 8 বছর যাবত আছে, বেতন দেয় 120 কেজি, খানা দানা ওনার উপরে। আর এটা হচ্ছে কুয়েতের জাগরের বকরির খামার, কুয়েত বলে জাগর। এইভাবে কুয়েতে এই যে এইভাবে বাউন্ডারি করে এইভাবে বকরি ফেলে। যারা যারা মানে কুয়েত আসবেন, এই বকরির কাম এরা মানে একটু ধারণা নেন যে বকরির কাম কি, কিভাবে করতে হয়। দেখেন।